কোরবানি ঈদ উপলক্ষে ব্যস্ত হয়ে পড়েছে লালমনিরহাটের কামারশালাগুলো। নতুন অস্ত্র তৈরি ও পুরাতনগুলো শান্তিতে সারাক্ষণ ব্যস্ত সময় পার করছেন কামারেরা। একটি অস্ত্র তৈরি করতে তারা নিচ্ছে ৬০ থেকে ৫০০ টাকা পর্যন্ত। তবে কামারশালার কামারেরা বলছেন, ভয়াবহ বন্যার কারণে অন্যান্য বছরের তুলনায় এবছর ব্যবসা নেই। বাজারে কোরবানিতে হাতিয়ার তেমন চাহিদা নেই বলে তারা হতাশ। কয়লা সংকট এবং তার চড়া দামে কেনায় তারা আরও বেশি হতাশ হয়ে পড়েছেন। অন্যান্য বার ৫-৭ হাজার টাকা ১০,০০০ টাকা বিক্রি হয়েছে, এবার ১৫০০, ১৬০০, ২,০০০ টাকা কলা বস্তা। আঙার ৩ হলেও ৫০ টাকা। হাটে তো বেশি কিনে নাই। ওই যে সকাল থেকে দুটো বড়ি মারছে, দুটো বড়ি দিয়ে কি সংসার চলবে? ব্যবসা তো পোষাচ্ছে, কিন্তু কয়লা পাচ্ছি না, সংকট, গ্যাস ক্যাপিটাল নাই। এদিকে জেলার পশুর হাটগুলোতে দেশি গরুর ব্যাপক সরবরাহ থাকলেও ক্রেতার অভাব রয়েছে। ক্রেতা সংকটে খামারি ও সাধারণ কৃষকরা গরু কম দামে বিক্রি করতে বাধ্য হচ্ছেন। ৪০ কয়, এখন ওইটাই তো বাইরে পাটি নাই, যাত্রার দাম নাই। অনেকে গরু বিক্রি না করেই তা ফিরে নিয়ে যাচ্ছেন। ভয়াবহ বন্যার কারণে গোখাদ্যের চরম সংকট হওয়ায় কৃষকরা তা বাজারে তুলছেন বিক্রির আশায়। আর পশুর হাটগুলোতে কোরবানির পশু কেনাবেচা আশানুরূপ না হওয়ায় অনেকটাই হতাশ হাট ইজরাদার।